হ্যালো এভরিওয়ান। জল ফুটতে তো সবাই দেখেছো তোমরা, ভালো কোশ্চেন করেছি। আর জলকে বরফ হতেও তো সবাই দেখেছো, কিন্তু এমন কি দেখেছো যে জল ফুটছে আর বরফ হচ্ছে একই সাথে? কি হতে পারে? এবার আমি যদি বলি যে হ্যাঁ হতে পারে, জল এবং বরফ একই সাথে হতে পারে, জলের ফ্রিজিং আর বয়েলিং একই সাথে হতে পারে, এমন একটা টেম্পারেচার আছে। এই টেম্পারেচারটাকে বলা হয় ট্রিপল পয়েন্ট, ট্রিপল পয়েন্ট অফ ওয়াটার। আর এই টেম্পারেচারের ভ্যালু হচ্ছে 0.01 ডিগ্রি সেন্টিগ্রেড। ঠিক আছে? আসলে এই টেম্পারেচারে জলের ভেপার স্টেজ, তার ফ্রিজিং আর জলের যে বয়েলিং, এই তিনটে আলাদা আলাদা স্টেজ একই সাথে কোএক্সিস্ট করে, ইকুইলিব্রিয়াম মেনটেন করে। তো ট্রিপল পয়েন্ট টেম্পারেচারে